সোমবার রাতে রাজধানীর ধানমন্ডির ৭ মসজিদ রোডের চিত্র এটি। প্রত্যক্ষদর্শীরা জানান, বেশ কয়েক মাস বন্ধ থাকার পর হঠাৎই ভারী যন্ত্রপাতি এনে একের পর এক উপড়ে ফেলা হয় আবাহনী মাঠের সামনের রাস্তার মাঝখানে থাকা গাছ। পরে স্থানীয়রা হস্তক্ষেপ করলে বন্ধ হয় কাজ। কয়েক সেকেন্ডের মধ্যে তুলে ফেলা হলো গাছগুলো। ঠিকাদাররা কোন সাহসে এই গাছগুলো, এত বড় বড় গাছগুলো এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে? আমরা পুলিশের সহায়তায় যারা এখানে কাজ করছিলেন ওনাদের কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চাই, কিন্তু তারা গিয়ে আমাদেরকে কোনো ধরনের কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। গাছ কাটার ঘটনায় মঙ্গলবার রাতে সেখানেই প্রতিবাদ করেন স্থানীয় ও পরিবেশ কর্মীরা। সমাবেশে গাছ কাটার জন্য সিটি কর্পোরেশনকে দায়ী করেন তারা। আপনারা গাছগুলোকে রেখেই আসলে সড়কের এই দ্বীপটাকে প্রশস্ত করতে পারেন, এই জন্য গাছ কাটা যায় না। আর যদি গাছ কাটেনও, আপনারা গাছের হন্তারক বা গাছ হত্যা করেছেন সেই হিসাবেই জাতির সামনে চিহ্নিত হবেন। রাস্তা প্রশস্ত করার সঙ্গে গাছের কোনো যোগসূত্র নেই জানিয়ে পরিবেশ কর্মীরা অভিযোগ করেন, বাণিজ্যিক কারণেই কাটা হচ্ছে গাছ, নষ্ট করা হচ্ছে পরিবেশের ভারসাম্য। ডিভাইডার হচ্ছে যে এই পাশের রাস্তার গাড়িগুলো ওই পারে যেতে না পারে, সেটার সাথে গাছ কাটার কোনো সম্পর্ক নাই। গাছ কাটা যেন একটা মহোৎসবে পরিণত হয় আমাদের দেশে। কোনো গাছই এখানটা আমি যতদূর জেনেছি কেটে ফেলার মতন হয়েছিল না, মানুষের জন্য কোনো ঝুঁকি তৈরি করেনি। শুধু সেই বদনাম দিয়ে এই গাছগুলিকে কেটে ফেলা হচ্ছে এবং এটার পিছনে নিশ্চয়ই কোনো বাণিজ্য বুদ্ধি কাজ করছে। উন্নয়নের নামে আর একটি গাছও যেন কাটা না হয় সমাবেশে, এমন হুঁশিয়ারি দেন বক্তারা। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।